প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অল্প জায়গায় অল্প খরচে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। কোনো যুবক যুবতী, তরুণ তরুণী বা বেকার যুবকরা চাইলে সীমিত পরিসরে ছাগলের খামার করতে পারেন। সেখান থেকেই হয়ে যেতে পারেন বড় একজন খামারি। খামার করার আগে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। খামারে আয় ব্যয় জেনে তারপর সিদ্ধান্ত নেবেন। বিভিন্ন খামার ঘুরে খামারির কাছ থেকে পরামর্শ নেবেন। খামারির সফলতা ও ব্যর্থতা জানার চেষ্টা করবেন। উপজেলা ভিত্তিক প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ছাগল পালন বিষয়ে বিনামূল্যে প্রশিক্ষণ দেয়, সেটাও গ্রহণ করতে পারেন। ইউটিউব থেকে বিভিন্ন খামারের ভিডিও দেখে তথ্য নিতে পারেন। সর্বশেষ একটা কথা মনে রাখবেন, একটা সুষ্ঠু পরিকল্পনা মাফিক কোনো কাজই আপনার সফলতা এনে দিতে পারে। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শতভাগ সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার জুসখোলা গ্রামে। এখানে এসে আমরা কথা বলবো তরুণ খামারি রাজু ভাইয়ের সাথে। গত পর্বে আমরা কথা বলেছিলাম যশোরের তন্ময় দাদার সাথে তার উন্নত জাতের তুতাপুরি ছাগল নিয়ে। আজকে জানবো রাজু ভাইয়ের খামারের ব্ল্যাক বেঙ্গল ছাগল, হরিয়ানা ছাগল এবং নেপালি ছাগলের সম্পর্কে। আরও জানবো ছাগলের পরিচর্যা, রোগব্যাধি, খাদ্য ব্যবস্থা এবং বাসস্থান সম্পর্কে। পুরো অনুষ্ঠান জুড়ে থাকছি আমি চয়ন। পাটকেলঘাটার যুবক রাজু ভাই 5 বিঘা জমির আম বাগানে ছাগলের খামার শুরু করেন কয়েক মাস আগে। রাজু ভাই চাকরি থেকে এসেই ছাগলের ফার্ম দেন। তিনি প্রথমে কিছু খামার ঘুরে ইউটিউব দেখে কিছু ছাগল কেনেন। সেখান থেকে আজ তিনি এই ছাগলগুলোর মালিক। তার ভবিষ্যতে আরও খামার বড় করার ভাবনা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, সাফল্যের গল্প পর্বে আপনাদের স্বাগতম। আজকে তুলে ধরবো ব্যতিক্রমধর্মী একটি ছাগলের খামারের গল্প। তো চলুন বন্ধুরা, আমরা যে খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আমিও ভালো আছি। বলছি যে আপনি যে ছাগলের খামার করছেন, এই খামার করতে আপনি কিভাবে আগ্রহী বা উদ্বুদ্ধ হলেন আর কি? যেহেতু আমি আর চাকরি করব না, বাড়িতে থাকবো, এই মর্মে বা এভাবে আমি উপনীত হলাম যে কিছু একটা করা লাগবে। তারই পরিপ্রেক্ষিতে এই ছাগলের খামার করা। মানে যে বাসায় এসে বসে না থেকে কিছু একটা করবেন, তার মানে সেইখান থেকে ছাগলের খামারটা করতে আগ্রহী হলেন, তাই তো? প্রথম যখন ছাগলের খামার করার উদ্যোগী নিলেন, সেই ক্ষেত্রে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন? প্রতিবন্ধকতা তো অনেক আছে, যেমন বিভিন্ন পারিপার্শ্বিক লোকের যে কান কথা, এ কথা, সে কথা, মন ভাঙানি দেওয়া, এগুলো তো প্রতিনিয়ত আছেই। বা ছাগল পালন এটা সহজে কেউ গ্রহণ করে না। জি জি, মানে যে কেউ তো সবার সবকিছু নিতে চায় না, এটা কেউ সাপোর্ট করে না, এমনকি পরিবার থেকেও না। কিন্তু পর্যায়ক্রমে এখন আস্তে আস্তে সবার এটা ভালো লাগতেছে। যাক, পরিবার থেকেও এখন একটা সাপোর্ট পাচ্ছেন আপনি। সাপোর্ট আসতেছে। যাক, প্রথম যখন ছাগল পালন শুরু করছিলেন তখন কয়টা ছাগল দিয়ে আপনি শুরু করছিলেন? আমি 21টা ছাগল দিয়ে শুরু করছিলাম। আমি তো নতুন খামারে, এই 1.5 থেকে 2 মাস আমার খামারের বয়স। এখানে আসার পরে আমার 2টা বাচ্চা হয়েছে, খাসির বাচ্চা। জি, এখন আমার ছাগলের সংখ্যা 23টা। আপনার এই ছাগলের খামারে কি কি জাতের ছাগল আছে? আমার হলো পাঠাটা হলো নেপালি, জি, আর কুরাস আর ব্ল্যাক বেঙ্গল, এই 3 রকমের ছাগল আছে আমার কাছে। আপনার এখানে এটা হচ্ছে নেপালি সম্ভবত পাঠা। এর বৈশিষ্ট্যটা একটু যদি বলতে। এর বৈশিষ্ট্য যে নিচে হলো ঠোঁট খাটো, কানটা লম্বা, শিংটা সুন্দর করে ভাঙা। জি, মানে এটা অসাধারণ। এই ছাগলটা মূলত কিসের জন্য ব্যবহার করা হয়? এটা হলো ব্রিডার, পাঠার খামারের ব্রিডার। এটা দিয়ে বিট করানো হয়। বিট করানো হয়, মানে বিট করার জন্য এই ছাগলটা রাখা হয়। জি, এটা বিট করার জন্যই রাখা হয়।
আপনি বললেন যে হচ্ছে আপনার খামারে ব্ল্যাক বেঙ্গল, তারপরে হচ্ছে ক্রসবিট, নেপালি ছাগল আছে। আপনি এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন? আমি এই ছাগলগুলো খুলনা থেকে, কেশবপুর, বিভিন্ন ফার্ম এবং বাজার থেকে সংগ্রহ করা। মানে এটা নির্ধারিত কোনো স্থান নেই, নির্ধারিত বাজারের থেকে আছে, ফার্মের থেকে আছে, গ্রামের থেকে আছে, এটা সব জায়গা থেকে কালেকশন, বিভিন্ন জায়গা থেকে আপনি ঘুরে ঘুরে কালেকশন করা। জি, যে মাছা করে খামার করা, এই খামার করার সুবিধাটা কি? মাছা করলে সুবিধা, ছাগল যে প্রস্রাব করে এবং পায়খানা করে, জি, প্রস্রাব সম্পূর্ণটা নিচে পড়ে যায় এবং পায়খানা 80% নিচে পড়ে যায়। আর এটা পড়ে যাওয়াতে ছাগলের গায়ে লাগে না এবং কোনো গ্যাস গন্ধ হয় না। এ থেকে ছাগল রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে যে রোগের একটা ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি কি ট্রিটমেন্ট নেন? এই যে আপনার প্রথমে কিমরিড ডোজ করানো, তারপরে লিভার টনিক, জিঙ্ক দেওয়া, ক্যালসিয়াম দেওয়া, আর সর্বোপরি পিপিআর করা। ভাই, আপনি যে ছাগলকে এখন খাদ্য দিচ্ছেন, এই খাদ্যর সাথে আপনার কি কি উপাদান আছে? এটার সাথে 4 রকমের ভুসি আছে: আতবের পালিশ, ভুট্টার ভুসি, গমের ভুসি, আর কলুর ভুসি, মুগ ডালের ভুসি, আর 2 রকমের খোল, সরিষা এবং সয়াবিন। আর কিছু নেই? আর লবণ আছে, আর কিছু নেই। এগুলোর সুবিধা কি? এগুলো সুবিধা, ঘাসের সাথে এগুলো সাপোর্ট খাবার। এগুলো খাইলে, এগুলো দিলে ছাগলের তাড়াতাড়ি পেট ভরবে, গ্রোথ আসবে, স্বাস্থ্য ভালো থাকবে। মানে এইগুলো খাওয়ালে অনেক ধরনের সুবিধা আছে। সুবিধা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং শুধু বিচলি দিলে বিচলি তো খাবে না, যখন এইগুলো দিব তখন বিচলি সবগুলো খাই ফেলবে। বিচলির সাথে এগুলো সংমিশ্রণ করে, হ্যাঁ, এগুলো সংমিশ্রণ করে দেওয়া। ছাগল পালনে অবশ্যই 3 মাস পর পর কৃমি ডোজ করাবেন। গাভী ছাগলের কোনো মতে কৃমি ঔষধ দেবেন না, ঠিকমতো ভ্যাকসিন ডোজ কমপ্লিট করবেন। ছাগল ছেড়ে দেওয়ার যে সুবিধাটা কি? ছাগল ছেড়ে দেওয়ার সুবিধা হলো, ছাগলের যখন ও ঠিকমতো চলাফেরা করবে, ওর খাবারটা হজমে সহায়তা করবে, এবং যখন হাঁটা চলা করবে সবসময় ছাড়ি দেওয়া থাকবে, ছাগলগুলো শান্ত থাকবে। এগুলো ওই বাঁধা ছাগল বা গরুর মতো অত উচ্ছৃঙ্খল হবে না, এটা হলো সুবিধা। আর যখন ছাড়ি দেওয়া থাকবে তখন এর প্রস্রাব পায়খানা বাইরে বিভিন্ন দিক থাকবে, তখন এলাকাটা অপরিষ্কার কম হবে। অপরিষ্কার কম হবে। আর সেই এই ছেড়ে দিলেও তো অনেক মনে করেন যে রোগ যে বালাই থাকে, এগুলো তো অনেক কম হয়। জি, যখন খোলামেলা থাকবে তখন রোগ বালাইটা অনেক কম হবে। অনেক কম হবে। এই যে আমাদের ছাগলের অনেক কিছু করানো লাগে, ভ্যাকসিনেশন আছে, পিপিআর আছে, কৃমিনাশক আছে, এইগুলো সব আপনার কি প্রত্যেকটা ছাগলের করানো শেষ? প্রত্যেকটা ছাগলের কৃমিনাশক করা, লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম দেওয়া এবং পিপিআর করানো ক্লিয়ার। মানে সকল কার্যক্রম আপনার করা কমপ্লিট। জি। আর মনে করেন যে নতুন কোনো খামারি বা উদ্যোগী যদি আপনার ছাগলের খামার করতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? তাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে, আগে হলো ছাগলের খাবারের মেনটেন্যান্সটা করতে হবে, যেমন ঘাসটা রোপণ করতে হবে। যেহেতু ছাগল তৃণভোজী, এদের ঘাসটা হলো মেন, আর সাথে দানাদার হলো কিছু সাপোর্ট। যে সবাই যে দানাদার দিয়ে যদি করতে চায় তাহলে খরচে পোষাইতে পারবে না, এ কারণে আগে ঘাস পালন করতে হবে। এবং এটা খুব ধৈর্যের কাজ। নতুন হোক পুরনো হোক, যারা করবে পর্যাপ্ত পরিমাণ ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, তাহলে উপরআল্লাহর ইচ্ছায় সাকসেস আসবে। এই যে ছাগলের খাদ্য হিসাবে আপনি কি কি ব্যবহার করেন? আমি কাঁচা ঘাস দেই সকালবেলা, দুপুরবেলা দেই বিছালি, বিভিন্ন রকমের ভুসি, 2 রকমের খোল, আর হলো বিকালে আবার ঘাস। মানে দিন কি 3 বেলায় খাদ্য? 3 বার। রাত্রে কোনো কিছু দেওয়া লাগে না? জি। আর হচ্ছে আপনার যে ছাগলের খামার, আপনি বললেন যে ছাগলের খামার যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে ধৈর্যটা সবচেয়ে বেশি প্রয়োজন। যে